আপনারা দেখছেন এডুকেশন কনসালটেন্সি উইথ কাজী, সৌজন্যে এফবিএ ইউকে লিমিটেড এবং মাহবুব অ্যান্ড কো অ্যাকাউন্টেন্টস। স্বাগত আরেকবার। বিজ্ঞাপন বিরতির পর আবার আমরা ফিরে আসলাম আমাদের মূল অনুষ্ঠানে। আমাদের সাথে উপস্থিত আছেন ইমিগ্রেশন অ্যাডভাইজার মোহাম্মদ সেলিম এবং আমাদের LSBF লন্ডন স্কুল অফ বিজনেস অ্যান্ড ফাইন্যান্সের রিজনাল ডিরেক্টর মেথিও গর্ডন। আমরা মেথিও গর্ডনের কাছে আবার ফিরে যাব। মেথিও, আই আস্ক ইউ অ্যাবাউট দ্যাট ইউর ফিলিংস দ্য প্রিভিয়াস 2009 অ্যান্ড দ্য প্রেজেন্ট রিক্রুটমেন্ট পলিসি, হোয়াট অ্যাবাউট ইউর ফিলিং? It's a good question, because it's something which is very political. Yeah. It's something which is, I think, now mirrored in a national debate, if you like, with the British government and the British public involved in this idea of what has changed over the years from 2009 to the present. And it's become something now of a political football. It's been passed between different parties and it's been discussed in Parliament. Both parties. Exactly, exactly. And for me, it's losing sight of something which is central to the British tradition. And in my view, as a Britisher, something which is central to the British tradition is the opportunities for all. Opening our borders, actually, so people can come and learn and study and develop their own careers and themselves as individuals, actually. Equal opportunities. Absolutely, absolutely, and that's a concept which is enshrined in working practices in the UK, for example. It's something LSBF are very keen to promote in terms of opportunities for all of our students, whether it's somebody who's fresh out of school or fresh out of university looking to do a master's qualification, or perhaps even somebody who's been out of education for some time and is looking to come back into education to develop themselves and develop their career. So from my perspective, what is now is becoming a national debate over immigration is confusing the issues, actually, between what is right from a British perspective, where people can come and take the opportunities that the UK affords and bring those skills back home, if you like, to develop the global economy, which has been confused, if you like, with the immigration issue about people coming over and staying and that kind of thing. And from my own personal perspective, not speaking as necessarily as LSBF, but my own personal perspective is that Britain itself is a nation that is grounded and founded upon immigration. If you look at the ancient name for Britain in terms of England, yeah. That comes from my knowledge, that comes from an ancient Germanic tribe of the Angles. Yeah, which the different angles. Exactly. Yeah. Well, exactly. And those were going back hundreds and hundreds of years. These are tribal movements across Europe which came into Britain and then developed what we know now as the modern United Kingdom. So the point I'm making is, when people are getting very upset and hot under the collar, yeah, about immigration issues and people coming over and taking advantage of the system, what's being lost in that understanding and that perspective is the fact that Britain itself is a nation of immigrants. Yeah. We are something of a melting pot of Europe and the wider world. And we have, with Bangladesh, for example, we have a shared history of shall we say, movements of immigration, whether it's British soldiers going over to Asia, yeah, or whether it's family being exchanged from the two continents. There is a shared joyful history, actually, between our nations, and it's something we should celebrate and not get too misdirected, if you like, thinking about immigration on one side and confusing it with the issue over students coming over to study. Because from my perspective, anyway, it's a different issue. Thank you, ma'am. Thank you. আমাদের একজন কলার অপেক্ষায় আছেন, আমি কলারটি কল নেই। প্রিয় কলার, জি, কে বলছেন, কোথেকে বলছিলেন প্লিজ? লাউডলি প্লিজ। হ্যালো, জি বলুন। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, বলুন প্লিজ। দুইটা বাচ্চা
কোন ক্যাটাগরিতে ভিসা পেয়েছেন? কলার আমি জানতে চাচ্ছি যে আপনার যে দুটো বাচ্চা ভিসা পেয়েছে কোন ক্যাটাগরিতে পেয়েছে, স্টুডেন্ট ভিসা? প্রিয় দর্শক, আমি আপনাদেরকে সবিনয়ে অনুরোধ জানাবো, আমাদের এই অনুষ্ঠানটি শুধুমাত্র এডুকেশন রিলেটেড প্রোগ্রাম, আমাদেরকে কোশ্চেন করবেন এডুকেশন রিলেটেড, প্লিজ। জি ধন্যবাদ, আমরা আমরা পরবর্তী কলে যাচ্ছি। কলার প্লিজ প্রশ্ন করুন। হ্যালো কলার, আসসালামু আলাইকুম। হ্যালো হ্যালো, জি বলুন। ওয়ালাইকুম আসসালাম, জি বলেন। জি ভাই, আমার একটা কোয়েশ্চেন হচ্ছে, আমার কোয়েশ্চেনটা হচ্ছে, আমি 2012 জানুয়ারিতে অ্যাপ্লাই করছি স্টুডেন্ট ভিসার জন্য। জি, স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করার পর ওরা আমাকে মার্চের দিকে আমাকে রিফিউজ করে পাঠায়। 2012? সেটা কি 2012? আমার 10 বছরের যে একটা ইয়া ছিল ILR এর জন্য আমি অ্যাপ্লাই করছি সেপ্টেম্বরের 22 তারিখ, আমার অক্টোবরের 13 তারিখ 10 বছর হবে দেশে, ওই হিসাবে আমি 28 দিন বিফোর যেটা করা যায় ওটা করছি। করার পরে এবং লয়ার আমার বলছে যে অ্যাপ্লিকেশনটা ভেরি করার জন্য, আগের অ্যাপ্লিকেশনটা ভেরি করে নতুন অ্যাপ্লিকেশনে দেওয়ার জন্য, তো আগের রেফারেন্স নাম্বার দিয়ে দিয়ে দিচ্ছে আর কি। কিন্তু রিসেন্টলি গত 1 সপ্তাহ আগে তারা আমাকে স্টুডেন্ট ভিসা দিয়ে পাঠাই দেয়, ILR যে অ্যাপ্লিকেশনটা করছি ওটা ইগনোর করে, যদিও তারা আমার কাছ থেকে ILR এর জন্য সব পয়সা কাটছে, তারপরে ফিঙ্গারপ্রিন্ট দিলাম, সবকিছু করার পরও তারা আমাকে ওটা ইগনোর করে। জি কলার, আপনার জিস্ট কোশ্চেনটা বলুন আমার কাছে প্লিজ, আপনার কোশ্চেনটা কি জানতে চাচ্ছেন সেটুকুই বলুন। আমার কোশ্চেনটা হচ্ছে, এখন নতুন ভিসা যেটা পাঠাইছে যে স্টুডেন্ট হিসেবে, ওটাতে আমাকে লিখে দিতে নো ওয়ার্ক অ্যালাউড, তো এখন আমি কি ওই ভিসা অনুযায়ী কাজ করার পারমিশন থাকবে না? প্লাস আরেকটা কোয়েশ্চেন হচ্ছে, এখন যদি আমি ধরেন কাজ করতে গিয়ে যদি ধরা পড়ি ইমিগ্রেশনে, এটা কি খুব বেশি সমস্যা করবে? দর্শক, হ্যাঁ, নো ওয়ার্ক যদি লেখা থাকে অবশ্যই আপনার কাজ করার রাইট নাই, আপনি কোথাও কাজ করতে পারবেন না। এবং আপনি বললেন যে যদি কাজ করেন বেশি কোনো সমস্যা হবে কিনা, বেশি কম না, সমস্যা হবে। এবং কি সমস্যা হবে সেটা হচ্ছে যে আপনার হোম অফিস যদি চায় আপনার এই ভিসা কার্টেল করতে পারে, এবং আপনি ব্রিচ অফ দ্য ইমিগ্রেশন রুল করলেন, সেটার ফলশ্রুতিতে আপনার এই যে পেন্ডিং অ্যাপ্লিকেশন সেটাতেও ইম্প্যাক্ট পড়বে। আপনার যেটা সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন আছে অন দ্য বেসিস অফ 10 ইয়ার্স লং রেসিডেন্স, কন্টিনিউয়াস লং রেসিডেন্স ইন দ্য UK, এইটার উপরে ইম্প্যাক্ট পড়বে। আমি আপনাকে বলবো যে একটা সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন আপনি করেছেন, একটা খুব বড়ো একটা ভালো একটা জিনিস আপনি পেতে যাচ্ছেন, এই বড়ো একটা ভালো জিনিসের জন্য আপনি ছোটোখাটো কিছু স্যাক্রিফাইস করেন। আপনার সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন হয়তো আগামী কয়েক মাসের ভিতরে ডিসিশন আসবে, আশা করি পজিটিভ আসবে, আমি দোয়া করি, আমরা দোয়া করি। কিন্তু আপনি এখন যেহেতু নো ওয়ার্ক আছে আপনি কাজ করবেন না। আর আপনার ওয়াইফের ব্যাপারে বলছিলেন, যদি তার কাজ করার রাইট থাকে উনি কাজ করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। আশা করি উত্তরটি পেয়েছেন, ধন্যবাদ কলার। সেলিম ভাই, ছোটো ল ব্রেক করুক আর বড়টাই করুক, ল যদি ব্রিজ করে সেটা তো অন্যায় হবে। জি অফকোর্স, এবং হোম অফিসের তখন তো অবশ্যই পাওয়ার আছে, সে যদি চায় তার ভিসা কার্টেল করাছে, একবার ল ইমিগ্রেশন রুল ব্রিজ করলে অবশ্যই পরবর্তী অ্যাপ্লিকেশন হোম অফিস যদি চায় সেটা রিফিউজ করতে পারে। জি জি, কারণ সে যদি ল কে ভায়োলেট করে। জি অফকোর্স, দ্যাটস হোয়াই দ্য ল মেড, দে মেড দ্য ল। সেলিম ভাই, আমাদের শিক্ষার্থীদের যে একটা কমন প্রশ্ন এখন সেটা হলো ওয়ার্ক প্লেসমেন্ট। অনেকেই ভিসার মধ্যে ওয়ার্ক প্লেসমেন্ট পাচ্ছে কিন্তু তারা কাজ করতে পারতেছে না,
এটা কি কাজ করার কোনো অনুমতি আছে? ওয়ার্ক প্লেসমেন্ট বিষয়টা হচ্ছে যে স্ট্রেট ফরওয়ার্ড কাজ করার কোনো অনুমতি না এটা। জি, এটা হচ্ছে ওয়ার্ক প্লেসমেন্ট বলতে বোঝায় ইট ক্যান বি আ পার্ট অফ দ্য স্টাডি, পার্ট অফ দ্য কোর্স। যেমন কোনো কোনো কোর্স আছে, সেই কোর্সের মানে যেমন একটা উদাহরণ দিই, নার্সিং কোর্স, এটা হতে পারে যে তার 30% স্টাডি হচ্ছে যে সে হসপিটালে বা কোনো ইয়েতে থাকবে, অ্যাটাচ থাকবে, সেখানে সে পড়বে এবং সে আই মিন হি অর শি ওয়ার্কস অ্যান্ড লার্নস অ্যাজ ওয়েল অ্যাজ সে কাজও করে আবার শিখেও। তো এটাই হচ্ছে পার্ট অফ দ্য স্টাডি, এটাই হচ্ছে ওয়ার্ক প্লেসমেন্ট। এটা মানে স্টেট ফরওয়ার্ড যে কোনো জায়গায় গিয়ে কাজ করবে সেটা পারবে না, কিন্তু সেটা যদি করে তাহলে ব্রিচ অফ দ্য ইমিগ্রেশন রুল হয়ে যাবে, মেক শিওর। এই পর্যায়ে যদি সে কোনো রেস্টুরেন্টে অথবা কোনো শপে কাজ করে যদি ধরা পড়ে, তাহলে তো হ্যাঁ, সেখানে যদি তার ওয়ার্ক প্লেসমেন্ট দেওয়া না থাকে, যদি কলেজের কাছ থেকে লেটার এবং ওই কলেজের সাথে ওই ওয়ার্ক প্লেসের যদি কোনো অ্যারেঞ্জমেন্ট না থাকে, এগ্রিমেন্ট না থাকে, তাহলে যদি হোম অফিস বা এনফোর্সমেন্ট অফিসার যদি তাকে পায়, তাহলে কিন্তু তার মানে ভিসা কার্টেল করতে পারে এবং তাকে ডিপোর্টও করতে পারে। ধন্যবাদ সেলিম ভাই, খুব সুন্দর করে আপনি গুছিয়ে বলছেন। আমরা এই মুহূর্তে অডিয়েন্স থেকে কোশ্চেন নেওয়ার চেষ্টা করব। অডিয়েন্স থেকে আমরা জাস্ট অডিয়েন্স থেকে প্রথম কোশ্চেনটা নিতে চাচ্ছি, কে বলুন প্লিজ। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি কাজী ভাইয়ের মাধ্যমে জানতে চাই, কাজ ইস্যু হওয়ার কতদিনের মধ্যে ভিসার জন্য হোম অফিসে আবেদন করা যাবে, নিয়ম কানুনটি আলোচনা করা যাবে কি? আমি আমার অডিয়েন্সে যিনি দর্শক, আপনি খুব সুন্দর প্রশ্ন করছেন, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সেলিম ভাই এটার জবাব দেবেন। জি দর্শক, আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে একটা কাজের ভ্যালিডিটি থাকে 6 মান্থস, একটা কাজ ইস্যু ডেট থেকে তার ভ্যালিডিটি হচ্ছে নেক্সট 6 মান্থস, এই সময়ের মধ্যে তাকে অ্যাপ্লাই করতে হবে, এটা একটা শর্ত। পাশাপাশি আরেকটা শর্ত হচ্ছে যেটা, উনি অবশ্যই তার কোর্স শেষ হওয়ার সরি কোর্স শুরু হওয়ার 28 দিনের চেয়ে বেশি আগে অ্যাপ্লিকেশনটা হোম অফিসে পাঠাতে পারবে না, সেটা যদি করে তাহলে এই কারণেও রিফিউজ হতে পারে। আরেকটা হচ্ছে যে ইউজুয়ালি তাকে অ্যাপ্লিকেশন করতে হবে তার ভিসা থাকা মানে ভিসা ভ্যালিড থাকা অবস্থায়। ভিসা যদি এখন কেউ বললো যে আমার কাজ তো 6 মাসের জন্য ভ্যালিড, কিন্তু আমার ভিসা শেষ হচ্ছে এই 30শে নভেম্বর, আমি এত তাড়াতাড়ি করবো না, আমি 3 মাস পরে করি, কারণ কাজ তো আমার 6 মাস ভ্যালিড, নো দিস ইজ নট দ্য রুল। কাজ ভ্যালিড একদিকে একটা কথা, আরেকটা কথা হচ্ছে যে আপনি তো আপনার ডিউ টাইমেই অ্যাপ্লিকেশন করবেন, তারপরে যদি কেউ এ রেটেড কলেজ থেকে অ্যাপ্লাই করে তাহলে কিন্তু ওই অ্যাপ্লিকেশন যতদিন পেন্ডিং থাকবে তার আগে সে ক্লাসও শুরু করতে পারবে না। হাইলি ট্রাস্টেড হলে কাজ ইস্যুর সাথে সাথে সে অ্যাপ্লিকেশন পেন্ডিং থাকুক, হোম অফিসে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিয়ে সে ক্লাসও করতে পারবে। তো এইগুলো সব দিক বিবেচনা করে সে ঠিক করবে যে কত তাড়াতাড়ি সে অ্যাপ্লিকেশন করবে। আশা করি উত্তরটা পেয়েছেন। ধন্যবাদ সেলিম ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতিতে যেতে হবে, আমরা ফিরে আসছি আপনাদের জিজ্ঞাসার জবাব নিয়ে, আমাদের সাথেই থাকুন। আপনারা দেখছেন এডুকেশন কনসালটেন্সি উইথ কাজী, সজনে FBA UK লিমিটেড এবং মাহবুব অ্যান্ড কো অ্যাকাউন্টেন্টস।